Hey everybody, this is AHMMAD. আজকে কথা বলবো ইপোমেকারের একটি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে, যেটির মডেল হচ্ছে TH108। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 11,100 টাকা। কিবোর্ডটি পাঠানো হয়েছে ম্যাকল্যান্স থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারেন। ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কিবোর্ডের বক্স টিপিক্যাল ইপোমেকারের বক্সের মতোই, নাথিং স্পেশাল। বক্সের মধ্যে থাকছে একটি ইউজার ম্যানুয়াল, একটি USB A to Type C কেবল যা ব্রেডেড, থাকছে কিক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো, দুইটি এক্সট্রা সুইচ, 2.4 GHz এর ডাঙ্গল, ডাস্ট কভার অ্যান্ড কিবোর্ড। কিবোর্ডটি 100% লেআউটেড, যার জন্য সাইজে অনেকটাই বড়। এই কিবোর্ডের 3টি কালার ভ্যারিয়েন্ট রয়েছে, ব্লু, হোয়াইট, পিঙ্ক অ্যান্ড আমার কাছে থাকা ব্ল্যাক। কিবোর্ডটি ফুললি প্লাস্টিক বিল্ডের, আর এত বড় কিবোর্ড প্লাস্টিক বিল্ড হওয়াতে কিছুটা নোটিসেবল ফ্লেক্স লক্ষ্য করা যায়। কিবোর্ডটির ওয়েট 1206 গ্রাম। কিবোর্ডের পেছনের দিকে আলাদা করে বর্ডারের ডিজাইন করা হয়েছে, যা দেখতে সুন্দর দেখায়। বেসে অ্যালুমিনিয়াম প্লেটের মধ্যে ইপোমেকারের ব্র্যান্ডিং করা রয়েছে। তাছাড়া কিবোর্ডের সবথেকে আকর্ষণীয় দিক হচ্ছে কিবোর্ডের বেসে থাকা LED বার, যা এই কিবোর্ডটির আকর্ষণ কিছুটা বাড়িয়ে দেয়। কিবোর্ডের বেসে 4টি রাবার প্যাড দেওয়া হয়েছে, অ্যান্ড হাইট অ্যাডজাস্টের জন্য ডুয়াল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট দেওয়া হয়েছে, আর প্রতিটি ফিটেই রয়েছে রাবার প্যাড, আর ফিটের মধ্যেই রয়েছে ডঙ্গল স্টোর করার জন্য জায়গা। কিবোর্ডটিতে ট্রাইমোড কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ব্লুটুথ 5.0 কানেক্টিভিটি, 2.4 GHz কানেক্টিভিটি অ্যান্ড USB কানেক্টিভিটি। USB কানেকশনের জন্য টাইপ C পোর্টটি দেওয়া হয়েছে কিবোর্ডের পেছনের মাঝ বরাবর। তার পাশেই দেওয়া হয়েছে মোড সুইচ অ্যান্ড ম্যাক টু উইন্ডোজে শিফট করার সুইচ। কিবোর্ডটির পোলিং রেট ওয়াইড অ্যান্ড 2.4 GHz মোডে 1000 Hz অ্যান্ড ব্লুটুথ মোডে 250 Hz। কিবোর্ডটি স্ক্রুলেস ডিজাইনের, অ্যান্ড এই কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করা নাইটমেয়ারের থেকে কম নয়। কিবোর্ডের বডি এক পার্টের সাথে আরেক পার্ট খুবই টাইট ফিটেড ছিল, যার জন্য এই কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করতে আমার 9 মিনিটের মতো সময় লেগেছে। কিবোর্ডের রিবনের লেন্থ ভালো ছিল, যার জন্য ডিসঅ্যাসেম্বলিং এর পরে কোনো ঝামেলা হয়নি। কিবোর্ডটিতে 8টি ফুল সাইজ গ্যাসকেট দেওয়া হয়েছে, যার জন্য কিবোর্ডের মধ্যে কিছুটা বাউন্সের প্রেজেন্স রয়েছে। কিবোর্ডের ফ্রন্ট ফোম পিসিবির সাথে খুবই স্টিকি ভাবে লেগেছিল, যার জন্য খোলা পসিবল হয়নি। কিবোর্ডের পিসিবি ফ্লেক্স কাট অ্যান্ড এর থিকনেস 1.19 মিলিমিটার। কিবোর্ডের মধ্যে সাউন্ড ড্যাম্পেনিং এর জন্য 5 লেয়ারের সাউন্ড ড্যাম্পেনার দেওয়া হয়েছে। লেয়ারগুলো হচ্ছে সিলিকন প্যাড, ফ্রন্ট ফোম, পেড সাউন্ড ইনহ্যান্সমেন্ট প্যাড, IXP সুইচ প্যাড, প্রন সাউন্ড অ্যাবজর্বিং কটন। কিবোর্ডের প্লেট ম্যাটেরিয়াল PP, পলিকার্বনেট। কিবোর্ডটিতে 4000 mAh এর দুইটি ব্যাটারি দেওয়া হয়েছে, দ্যাটস মিন 8000 mAh এর ব্যাটারি। আর এই 8000 mAh এর ব্যাটারি দ্বারা কিবোর্ডটিকে ফুল টাইম RGB অ্যাক্টিভ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 22 to 24 আওয়ার্স এর মতো, অ্যান্ড RGB অফ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 300 আওয়ার্স এর মতো। সো প্রপার ওয়্যারলেস ইউজ করা যাবে, অ্যান্ড এই কিবোর্ডের FN+ ইন্টার বাটন প্রেস করে কিবোর্ডের ব্যাটারি পার্সেন্টেজ দেখা যায়। কিবোর্ডটিতে ডবল শট ABS কিক্যাপস দেওয়া হয়েছে, যা শাইন থ্রু অ্যান্ড সাইড ইনগ্রেভ। সাইড ইনগ্রেভ করা সব কিক্যাপসের মধ্যে সাধারণত লেজেন্স শার্প হয় না, তবে এই ক্ষেত্রে এই কিবোর্ডটি এক্সেপশনাল। কিবোর্ডের প্রতিটি কিক্যাপসই শার্প অ্যান্ড স্পষ্ট। কিক্যাপসগুলো গ্রেডিয়েন্ট কালারের। কিক্যাপসগুলোর থিকনেস 1.62 মিলিমিটার। ফিনিশ ভালো, তবে কিছুটা শার্প এজ রয়েছে। আর এই কিক্যাপসগুলোর প্রোফাইল OEM। কিবোর্ডটির মধ্যে দুইটি সুইচ ভ্যারিয়েন্ট রয়েছে, ইপোমেকার ক্রিমি জেট সুইচ, যা আমার পার্সোনাল ফেভারিট সুইচ, অ্যান্ড আমার কাছে যে ভ্যারিয়েন্টটি রয়েছে এই ভ্যারিয়েন্টের মধ্যে দেওয়া হয়েছে ইপোমেকার সি সল্ট সাইলেন্ট সুইচ। সুইচগুলো লিনিয়ার, প্রি ট্রাবল 1.8 মিলিমিটার, টোটাল ট্রাবল 3.5 মিলিমিটার, অ্যাকচুয়েশন ফোর্স 45 গ্রাম, বটম ফোর্স 51 গ্রাম, অ্যান্ড এই সুইচগুলো লাইফ স্প্যান 80 মিলিয়ন ক্লিকস। সুইচগুলো প্রিলুপ, বাট কিছুটা স্ক্র্যাচি সাউন্ডের প্রেজেন্স রয়েছে, তবে তা নেগলিজেবল একেবারেই বোঝা যায় না। অ্যান্ড সুইচগুলো যেহেতু সাইলেন্ট, সো প্রেসিং ফিল কিছুটা সফট, যা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে, তবে অনেকের কাছে মুশি বলে মনে হতে পারে। সুইচগুলো 5 পিনের, সো PCB অবশ্যই 5 পিন হট সোয়াপেবল, সো সুইচ পছন্দ না হলে ইজিলি অন্য সুইচ সোয়াপ করে নেওয়া যাবে। আর এই সুইচগুলো এই কিবোর্ডের সাথে কেমন সাউন্ড করে, কেমন সাউন্ড করে না, তা থাকছে ভিডিওর শেষের অংশে। কিবোর্ডের স্টেপগুলো অলসো প্রিলুপ অ্যান্ড হট সোয়াপেবল, অ্যান্ড এই কিবোর্ডের স্টেপগুলো টোটালি র্যাটেল ফ্রি। কিবোর্ডের LED গুলো ফুল RGB, সাউথ ফেসিং, ব্রাইট অ্যান্ড স্যাচুরেটেড। ইভেন কিবোর্ডের বেসে LED বার দেওয়া হয়েছে, যা দেখতে অ্যাট্রাকটিভ, তবে লাইট বারের ব্রাইটনেস কিছুটা বেশি হওয়া উচিত ছিল। তার কারণ লাইট বারগুলো ব্রাইট সারফেস ছাড়া খুব একটা গ্লো করে না, সো ব্রাইটনেস যদি বেশি হতো তাহলে ডার্ক সারফেসের মধ্যেও স্পষ্ট দেখা যেত।
কিবোর্ডের এলইডি অ্যান্ড যাবতীয় ফাংশনগুলো অনবোর্ড কন্ট্রোল করা যায়, আর কিভাবে কন্ট্রোল করা লাগবে তাই স্ক্রিনে দেওয়া থাকবে। কিবোর্ডের ডেডিকেটেড সফটওয়্যার রয়েছে, আর এই সফটওয়্যার দ্বারা প্রোফাইল পরিবর্তন, লাইটিং প্রিসেট পরিবর্তন, ম্যাক্রো, কি রিম্যাপিং অ্যান্ড যাবতীয় ফাংশনগুলো কন্ট্রোল করা যায়। আর এই সফটওয়্যারটির লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। সফটওয়্যারটি ওয়ার্ড অ্যান্ড 2.4 GHz মোডে ডিটেক্ট করে অ্যান্ড ব্লুটুথ মোডে ডিটেক্ট করে না। কিবোর্ডের বিল্ড কোয়ালিটি কিছুটা বেটার হতে পারতো অ্যান্ড কিবোর্ডের ডিসঅ্যাসেম্বলিং প্রসেস কিছুটা ইজি হলে আরও বেটার হতো। সো ইন্ডিয়ান বলা যায়, বাজেট যদি হয়ে থাকে 11,000 টাকার মধ্যে আর চাচ্ছেন এমন একটি মেকানিক্যাল কিবোর্ড যার শব্দে মানুষ তাড়া করবে না, তাহলে এই কিবোর্ডটি নিয়ে নিতে পারেন। রেকমেন্ডেড। আপনাদের কারো কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন অ্যান্ড এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ। I'm just kidding. কিবোর্ডের সাউন্ড এমন নয় আসলে, ইট ইজ জাস্ট আমার ফিঙ্গার টিপসের প্রেসিং সাউন্ড।